মার্সিডিজ গাড়ির মতো একটা গ্রিল আছে। হ্যাঁ, স্টারলেট ক্যারেট, এই যে স্টারলেট ক্যারেটের মনোগ্রাম আছে। আর গাড়ির বনেট বলেন, বনেট, হেডলাইট, হ্যাঁ, বনেটের মোস, গ্রিল, হ্যাঁ, ফ্রন্ট বাম্পার, হ্যাঁ, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। কালারটা সিলভার। সামনের সাইডে আল্লাহর রহমতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ। আর চাকাগুলো দেখেন খুবই ভালো, 40,000 কিলো চলবে এখন পর্যন্ত। হ্যাঁ, এটাই অরিজিনাল নিকেল। এটাও তো ফুল অপশন অটো না, এটা অরিজিনাল নিকেল। এটা ডিএক্স না, 40 লিটার সিএনজি করা আছে গাড়িটা। আর ব্যাকডালাটা দেখেন ফ্রেশ, আর নাম্বার প্লেট দেখেন আনটাচ। আর এটা ভিআইপি নাম্বার দেখেন 155500। আচ্ছা, হ্যাঁ, ভিআইপি নাম্বার প্লেট আছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই 249 5051 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পিছনে, অর্থাৎ পূর্ব পাশে রহিম মেটাল মসজিদের সাথে, জাহিন অটোমোবাইল। জাহিন অটোমোবাইলস। ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন? আজকে দেখাবো টয়োটা স্টারলেট ক্যারেট। টয়োটা স্টারলেট ক্যারেট 98 মডেল, 2003 রেজিস্ট্রেশন। হ্যাঁ, ফুল অটো একটা গাড়ি, অল অপশন অটো। হ্যাঁ, অল অপশন অটো, একদম ফ্রেশ, পেপারস আপ টু ডেট, গাড়িও আপ টু ডেট, একদম ফ্রেশ গাড়ি। এখন গাড়ির অবস্থা কেমন রয়েছে? এখন গাড়ির অবস্থা তো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। যে এই ভদ্রলোক গাড়িটা ইউজ করছে, খুব যত্ন সহকারে ইউজ করছে, যার কারণে এখনো গাড়িটা ফ্রেশ। হ্যাঁ, গাড়ির দেখেন মার্সিডিজ গাড়ির মতো একটা গ্রিল আছে। হ্যাঁ, স্টারলেট ক্যারেট, এই যে স্টারলেট ক্যারেটের মনোগ্রাম আছে। আর গাড়ির বনেট বলেন, বনেট, হেডলাইট, হ্যাঁ, বনেটের মোস, গ্রিল, হ্যাঁ, ফ্রন্ট বাম্পার, হ্যাঁ, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। 15 সিরিয়াল। হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি। কালারটা কি আছে? কালারটা সিলভার। হ্যাঁ, সিলভার কালার, হালকা একটু টাচ আপ হয়েছিল। হ্যাঁ, টাচ আপ হয়েছিল। সামনের সাইডে আল্লাহর রহমতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ। আর চাকাগুলো দেখেন খুবই ভালো, 40,000 কিলো চলবে এখন পর্যন্ত। ওকে, টায়ারগুলা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। সামনে গ্লাস অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল রয়েছে। সাইড গ্লাস অরিজিনাল আছে। নিকেল আসছে? হ্যাঁ, এটাই অরিজিনাল নিকেল। এটাও তো ফুল অপশন অটো না, এটা অরিজিনাল নিকেল। এটা ডিএক্স না, ওকে। আর এই পাশে অবস্থা কেমন রয়েছে? একদম ফ্রেশ সবকিছু। এটা তো কিন্তু আপনার এয়ার ব্যাগ আছে, ঠিক আছে? হ্যাঁ, এটা তো দুইটা এয়ার ব্যাগ আছে দুই সাইডে। ওকে, এসির অবস্থা কেমন রয়েছে? এসি 100% ভালো আছে। আর এই পাশে প্যাডের অবস্থা? প্যাডও ভালো আছে, 4টা দরজার প্যাডই ভালো আছে, 4টা দরজাও ভালো আছে। কোনো প্রকার কোনো খোলা কাটা নাই গাড়িটাতে। অল অপশন অটো? হ্যাঁ, অল অপশন অটো। ওকে, আর এই পাশের অবস্থা ভাই কেমন আছে? এইটাও ফ্রেশ আল্লাহর রহমতে, ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ। অকটেন ড্রাইভ না, এটাতে 6 সিএনজি আছে, 40 লিটার সিএনজি করা আছে গাড়িটা। ওকে, আর ব্যাকডালাটা দেখেন ফ্রেশ। আপনার একটা ওয়াইপারও আছে পেছনে। আর নাম্বার প্লেট দেখেন আনটাচ। আর এটা ভিআইপি নাম্বার দেখেন 155500। আচ্ছা, হ্যাঁ, ভিআইপি নাম্বার প্লেট আছে, একদম ফ্রেশ একটা গাড়ি। আপনার সিএনজি করা আছে। ব্যাকডালায় আপনার দেখা গেল আপনি কিছু মালামালও রাখতে পারবেন। ওয়াও, দেখেন খুবই সুন্দর। চাইলে এখানে মালামাল রাখতে পারবেন। আপনার এই যে এদিকে সাইডে জায়গা আছে, উপরে কিছু জায়গা আছে, দেওয়া আছে। পিছন থেকে সামনের লুকটা কিন্তু দেখতে এমন হবে। এই পাশে কি কোনো খোলা কাটা আছে? কোনো প্রকার কোনো খোলা কাটা নাই ভাই, এই গাড়ি একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। আচ্ছা, খুবই সুন্দর একটা গাড়ি রয়েছে, স্টারলেট ক্যারেট। স্টারলেট ক্যারেট। ওকে, আর এই পাশ থেকে অবস্থা কেমন রয়েছে? ছাদের অবস্থাটা ফ্রেশ আছে, ছাদও ফ্রেশ, রেন সিট গুলো গাড়ির সাথে এখনো দেখেন। ওকে, আর এখানেও নিকেল পাচ্ছেন? জি, এটাও নিকেল, অরিজিনাল নিকেল। এটা কোনো কড়া নিকেল না, এটা অরিজিনাল গাড়ির সাথে নিকেল। এই পাশের অবস্থা দেখতে পাচ্ছেন। ওয়াও, এই পাশের অবস্থাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ একটা গাড়ি। প্যাডের অবস্থা খুবই সুন্দর। আর এই পাশ থেকে যদি আপনাদের একটু দেখায়, এই পাশ থেকে তো খুবই সুন্দর, অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার, অল অপশন অটো। অল অপশন অটো, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ একটা গাড়ি। যারা স্টারলেট নিতে যাবে, আমি মনে করবো যে এর থেকে ভালো কন্ডিশনের স্টারলেট, এর থেকে ভালো কন্ডিশনের স্টারলেট আর পাবে না ইউজ। এটা হচ্ছে প্রাইস কত? সামনের গ্লাসটার ব্যাপারে আমি যেটা বলছিলাম, সামনের গ্লাসটা ফেটে গেছিল। সামনের গ্লাসটা আমার মনে পড়ছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছিল। সামনের গ্লাসটা চেঞ্জ? হ্যাঁ, ভালো মানের গ্লাস লাগানো আছে, কোনো প্রকার আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। ওকে, সামনের গ্লাসটা চেঞ্জ আছে, বাট অরিজিনাল আপনার গ্লাস লাগাছে? জি। ওকে, এটা হচ্ছে কত মডেল, কত রেজিস্ট্রেশন? এটা 98 মডেল, 2003 হচ্ছে রেজিস্ট্রেশন। 98 মডেল, 2003 রেজিস্ট্রেশন। সিসি হচ্ছে 1331। আর
60 লিটার সরি 40 লিটার সিএনজি করা আছে, কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, খুবই ফ্রেশ। এটা প্রাইস কত যাচ্ছেন? এইটার প্রাইসটা চাচ্ছি হচ্ছে ভাইয়া 6 লাখ টাকা। 6 লাখ টাকা 6 লাখ আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন। জি, খুবই সুন্দর একটা ছোট ফ্যামিলির জন্য যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। পিছনে তো অনায়াসে 4 জন বা 3 জন বসা যাবে। হ্যাঁ, বসতে পারবে। ও প্রাইভেটে যা বসতে পারে এটা তো তাই বসতে পারবে। আচ্ছা, তো দর্শক যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু চলে আসতে পারেন। তেজগাঁও রহিম মেটাল মসজিদের মোড়ে বটতলার এখানে জাহিন অটোমোবাইলস। এর আগে হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখেছেন, জাহিন অটোমোবাইলসে হচ্ছে তাদের এখানে একটা শোরুম দিয়েছে, জাহিন অটোমোবাইলস বটতলার এখানে সুজুকি সার্ভিস সেন্টারের বিপরীতে। ওকে, রহিম মেটাল মসজিদের সাথে। আচ্ছা, আজকে এখানে বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।